তো আসলে প্রতারক চক্রের মধ্যে কাজ করতেছে, তো তাদের কারণে কিন্তু আমরা জেনুইন ফার্মিংগুলো কিন্তু বিপদের মধ্যে আছি। মানুষের বিশ্বাসটুকু নিয়ে আমরা থাকতে পারতেছি না। ওই যে ওরা তো ওইভাবে মানুষের বিশ্বাসটুকু নষ্ট করতেছে, আর আমরা মনে করেন যে একটা ভালো কিছু করতে গেলে আমাদেরকেও বিশ্বাস করতে চাচ্ছে না, ওই কারণে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ মাসুদ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি। তো শাকিল ভাই আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে। তো আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি পরিচয়টা একটু দিতেন। জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম। মাসুদ ভাই আমার ফার্মটা একটুখানি ঘুরে দর্শক ভাই একটু দেখাবেন। অনেক ভাই আছে ফার্মটা দেখতে চাইছে, মানে আমি একটা কথা বলছিলাম যে আপনারা সঠিক ফার্মিং থেকে গরু ক্রয় করবেন, ঠিক আছে? রাত 1টার সময় ফোন দিলেও যাতে ভিডিও কলে আপনাকে দেখাতে পারে। কারণ অনেকে তো আসলে প্রতারক চক্রের মধ্যে কাজ করতেছে, তো তাদের কারণে কিন্তু আমরা জেনুইন ফার্মিংগুলো কিন্তু বিপদের মধ্যে আছি। মানুষের বিশ্বাসটুকু নিয়ে আমরা থাকতে পারতেছি না। ওই যে ওরা তো ওইভাবে মানুষের বিশ্বাসটুকু নষ্ট করতেছে, আর আমরা মনে করেন যে একটা ভালো কিছু করতে গেলে আমাদেরকেও বিশ্বাস করতে চাচ্ছে না, ওই কারণে। তো যাই হোক, আপনি একটু এই গরু দেখানোর মাঝখানে একটুখানি আমার ফার্মটা ঘুরে দেখাবেন, ইনশাল্লাহ তারা হয়তো ইনশাল্লাহ বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, তো কতগুলো গরু দেখাবেন আজকে? আজকে গরু দেখাবো মোট 4টি হলস্টাইন ফ্রিজিয়ান। তার ভিতরে একটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের পেটের মা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্লেক বির বীজ দিয়েছিল, তো ওইটা আসলে হলস্টাইন ফ্রিজিয়ান আর ফ্লেক বির মিশ্রণ করা। তো 4টা ইনশাল্লাহ মুন্ডি, 2টার করে প্যাকেজ দেখাবো, 2টা করে প্যাকেজ দেখাবো ইনশাল্লাহ। তো গরুগুলো আগে একটু দেখাই। হ্যাঁ অবশ্যই দেখান গরুগুলো। সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের ভাই? এটি বলছিলাম যে হচ্ছে এটার মা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে? এটা ফ্লেক বির বীজ দেওয়া হয়েছিল, তো যার কারণে দেখেন মাথাটা দেখলে বুঝতে পারবেন এটা 100 জন্মগত মুন্ডি, ঠিক আছে? 100 জন্মগত মুন্ডি। এটার যদি শিং উঠে কখনো ডাবল প্রাইস তাকে দিব, ডাবল প্রাইস, এটা যা মূল্য ডাবল প্রাইস ডলেশন দেবো। এর বডি স্ট্রাকচার আর এই ঘাটটা দেখে আসলে বোঝা যায় যে এটা ফ্লেক বির পার্সেন্টেজ আছে, যতটুকু আছে এখনো আল্লাহ ভালো জানে। বাচ্চার বয়সটা কেমন? প্রথম যে 2টা বাচ্চা লট দেখাবো 7 মাস প্লাস করে আছে। 7 মাস প্লাস প্রথম 2টা লট। হ্যাঁ জি, এটার গেট আপটা দেখেন, মাজার স্ট্রাকচারটা দেখেন, আসলে কতটুকু ভারী আর কতটুকু পার্সেন্টেজ হলে দেখেন লেজটা খাড়া থাকে একদম স্ট্রেট, পাগুলা দেখেন কত মোটা, এবং এই গরুটার ভ্যাকসিন এফএমডি এলএসডি ভ্যাকসিন করানো আছে, ঠিক আছে? আমার করা আছে, হ্যাঁ টোটাল ইনশাল্লাহ করা আছে। যে ভাই নিবে একটু কৃমিনাশক লিভার টনিক জিঙ্কটা করে নিতে হবে ভাই, কৃমিনাশকটা করে নিতে হবে। এটা আসলে আমরা ভাই কিনলে আমাদের কাছে যদি 1 মাস থাকতো তাহলে হয়তো আমরা এগুলা করে ফেলতাম, এখন নিয়ে আসছি, আর আল্লাহ পাক যদি কারো রিজিকে রাখে তাহলে হয়তো সে নিয়ে নিবে। তো তার উদ্দেশ্য করে বলতেছি যে ইনশাল্লাহ আপনি এটা কৃমিনাশক করে নিতে হবে ভাই। বাটগুলো দেখাই, অবশ্যই বাটগুলো দেখেন, এই দেখেন 4টা নিপেল দেখেন কত সুন্দর। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন? মাশাআল্লাহ খুব সুন্দর, বাটগুলো ভালো আসছে। এটা আপনার ফ্লেক বির পার্সেন্টেজ থাকলে এর চামড়াটা কিন্তু অনেক অনেক দুর্দান্ত পাতলা, অনেক পাতলা, বুঝছেন? এটা যদি ফ্লেক বির হইতো, পার্সেন্টেজ ভালো হইতো, তাহলে এই চামড়াটা পুরো হইতো, মানে কি মোটা হতো। এটা পাতলা, তার মানে হলস্টাইন ফ্রিজিয়ান। এ দেখেন কিন্তু মাশাআল্লাহ গাভী হয় ভালো, কিন্তু দুধের গরু হবে, দেখছেন? এর সিমটমই বলে দেয়, দেখেন কোনো নাভি নাই, এর গলা কম্বল নাই। হ্যাঁ আচ্ছা, দুধের গরু। দামটা কেমন রাখা হয়েছে এটা? ভাই 2টার একটা প্যাকেজ করছি, 2টা একটা দাম বলে দিচ্ছি সঙ্গে। 2 নাম্বারটা দেখাই। জি, পাশে 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল আরেকটা বাচ্চা, খুবই কোয়ালিটি। মানে আমি মনে করি বাংলাদেশ আবহাওয়ায় একটা হলস্টাইন ফ্রিজিয়ানে যা পার্সেন্টেজ থাকার কথা, ঠিক আছে, আল্লাহ তাআলা এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দিছে, সম্পূর্ণ খুবই কোয়ালিটিফুল। এই দেখেন গলাটা দেখলে, এর মাথাটা দেখেন ভাই, একটু সামনে নিয়েছেন, এটা কিন্তু মুন্ডি 100 মুন্ডি জন্মগত। এই দেখেন নাড়া মাথা, ঠিক আছে? এর চামড়া দেখেন কি পরিমাণ পাতলা, মাশাআল্লাহ সেখানে পাতলা। এই দেখেন আল্লাহ কার মধ্যে কি রাখছে। এর সবচেয়ে একটা বেস্ট গুড আছে, এর দুধের ভ্যানটা দেখেন, এখনই দুধের ভ্যানটা দেখেন, এত ছোট বয়সে, ঠিক আছে? এই দেখেন দুধের ভ্যানটা দেখেন, মাশাআল্লাহ। মাজাটাও দর্শক খুবই ভালো, খুবই ভালো, সাথে ঠ্যাংগুলা মোটা। এই দেখেন ওলান পালানটা দেখেন, এই দেখেন কি পরিমাণ বলে, দেখছেন? ফ্লেক্সিবল, মাশাআল্লাহ ফ্লেক্সিবল। এটার থেকে দুধ ভালো আসবে ইনশাআল্লাহ, এর ফিউচারটা ভালো। জোড়াটা কত রাখছেন? এই 2টা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে নেয়, 2টা মুন্ডি,
1,55,000 টাকা রাখবো। দুইটা নিলে একসাথে নিলে 1,55,000 একদম সীমিত রেট এবং খুবই কোয়ালিটিফুল। আশা করি ইনশাল্লাহ দর্শক ভাইরা এটা নিয়ে কাজ করলে সাকসেস ইনশাল্লাহ হবে। পরবর্তী গরুগুলো দেখাই। জি ইনশাল্লাহ দেখান। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, জি এটা সম্পর্কে যদি একটু বলতেন। ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটা আমি মনে করি একটা হাইব্রিড কোয়ালিটির। এটার বয়স আছে 9 মাস, কিন্তু আমার বিশ্বাস এটা যে হাইট আছে এটা হাইটে 11 মাস বয়সের একটা হাইট থাকে। 11 মাস। এ দেখেন মাথাটা, এটা 100 মুন্ডি কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। যা দেখাবো মুন্ডি একদম পিওর। বাচ্চাটার স্ট্রাকচার দেখান একদম স্ট্রেট। মাথাটার চওড়াটা কতখানি এখনই, ঠিক আছে, এখনই কতখানি চওড়া। আর এখানে দেখেন মাথাটা কত ভারী, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, একদম স্ট্রেট বাচ্চাটা। বাটগুলো দেখাই। জি চারটা বাটি তো মাশাআল্লাহ। এই দেখেন বড় বড় নিপেল আছে, এই দেখেন অনেক নিচে, দেখছেন অনেক সুন্দর জায়গাটা। ভালো। এই দেখেন 4টা নিপেল দেখেন। এটা কিন্তু একসঙ্গে না, এটা কিন্তু আলাদা আলাদা আছে। এই দেখেন আলাদা আলাদা। ও দাঁড়ানোর জন্য এটা দেখা যাচ্ছে। বয়সটা কেমন এটার? এটা 9 মাস প্লাস আছে। 9 মাস প্লাস আছে বাচ্চাটা। 100% আমার গরুগুলো সুস্থ সবল। 20টা গরু দেখায় নাই, 10টা গরু দেখায় না। আমার কালেকশনই এমন 3টা 4টা সর্বোচ্চ 5টা করে গরু দেখায় আমি মাশাআল্লাহ। বাছাই করে করে বাচ্চাগুলো নিয়ে। দামটা কেমন রাখা হয়েছে এটার? ভাই এখানে 2টা প্যাকেজ করছি। আচ্ছা আচ্ছা, 3-4 একটা প্যাকেজ। হ্যাঁ 3-4 একটা প্যাকেজ। ইনশাল্লাহ আজকে যে বাজারটা যে দরটা আমি রাখছি, আশা করি দর্শক ভাইরা 100% জিতবে এই গরুগুলো এখন কিনলে। আচ্ছা আচ্ছা, জিতবে। জি তো পরবর্তী গরুটা দেখাই। জি অবশ্যই দেখেন দর্শক, পরবর্তীটা দেখাই। পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন। হ্যাঁ এটা ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই ভালো কোয়ালিটির এবং প্রিন্টটা সবচেয়ে মাশাআল্লাহ। এটার গর্জিয়াস একটা প্রিন্ট। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের এই প্রিন্টটা হচ্ছে সর্বোচ্চ ভালো প্রিন্ট। এবং এটা হচ্ছে মুন্ডি ভাই। হ্যাঁ মুন্ডি। হ্যাঁ এটা মুন্ডি। এটা 11 মাস প্লাস বয়স আছে। দেখেন চামচটা দেখেন কি পরিমাণ পাতলা। প্রত্যেকটা জিনিসে আল্লাহর রহমতে এটার অবধারিত আছে। বয়সটা কেমন এটার? এটা 11 মাস প্লাস আছে। 11 মাস প্লাস প্লাস আছে। এটার আবার হালকা মানে এটা ধরা চলে না, একটু হালকা গলা কম্বল আছে। কিন্তু এটা যদি নাভি থাকতো তাহলে আমি গলা কম্বলটাকে ক্রসবিট মনে করতাম কিছুটা হলেও, ঠিক আছে। কিন্তু এই গলা কম্বল হালকা থাকার জন্য কিন্তু দুধটা ভালো পাবে আশা করি। এই দেখেন চামড়া দেখেন, দেখছেন? একটা দর্শক ভাই যদি আসি, যদি খালি হাতটা এই আঙ্গুলটা মানে হালকা করে ছোঁয়া দিলেও কিন্তু এরকম বলবে। রোলানো দেখেন, মাথাটা দেখছেন কত ভারী, মাজাটা ভালো, খুব কোয়ালিটিফুল, নড়াচড়া বেশি করে ভাই। উলান পালান গুলো দেখতে পাচ্ছেন, খুব বড় বড় বাট, দেখছেন? বাটগুলো ভালো। হ্যাঁ কিচ্ছু বলে না আসলে এখানে সমস্যা হচ্ছে। পিছন থেকে মাজাটাও খুব ভারী, গরুটা অনেক বড় সড়ো। হ্যাঁ গরুটাও ইনশাল্লাহ অনেক বড় মাপের একটা গাভী হবে আল্লাহ বাঁচায় রাখলে। খাওয়ার মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সব ভালো। জোড়াটা কত রাখছেন? জি এই দুটা বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয় 1,85,000 টাকা পড়বে। 1,85,000 টাকা। 85,000 পড়বে। দরদাম করা যাবে? না আমি আসলে ফিক্স প্রাইসে বেশি, তারপরেও দর্শক ভাইরা না, তারপর আমাদের জিজ্ঞাসা করতে হয়, কারণ দর্শক অনেকেই বলে যে ভাই আপনি কেন বললেন না, প্রশ্ন করলেন না কেন। তা আসলে আমি দর্শক ভাইদের বলবো 4টা, যেহেতু আপনি বললেন যে কিছু ইয়ে করার জন্য, তো 4টা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে বাংলাদেশের যে প্রান্তে যাবে আমি গাড়ি ভাড়াটা 50% ওনাকে ইনশাল্লাহ অনার করবো, সম্মানই করবো। জি 50% করবো। যদি মনে করেন যে 20,000 টাকা হয় তাহলে আমি 10,000 করবো, যদি 10,000 হয় তাহলে 5,000 করবো, ঠিক আছে। যে ভাই নিবে এতটুকু তার জন্য আমি ছাড় দিলাম। 4টা বাচ্চা একসঙ্গে নিলে যদি প্যাকেজ নেয় তাহলে কিন্তু দিতে পারবো না ভাই, আগেই বলতেছি। যে দামটা রাখছি আশা করি গরু হিসাবে আপনারা দেখবেন, আপনারা জাজমেন্ট করবেন। আসলে আমার তো ভালো জিনিস কেনার দায়িত্ব, কিন্তু আপনারা যখন কিনবেন তখন দেখে শুনে আপনার দায়িত্ব নেওয়াটা, ঠিক আছে। আর আমি দর্শক ভাইদের একটা মেসেজ দিতে চাই, যারা গরু কিনবেন বা কেনার পরিকল্পনার মধ্যে আছেন, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন এই 2023 ডিসেম্বরের মধ্যে গরুগুলা ক্রয় করে ফেলবেন, আপনারা লাভবান হবেন। এটা আমার তরফ থেকে আমি একটা ব্যবসায়িক ভাই হিসাবে আপনাদের জন্য একটা ভালো একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। এটা আপনারা আমার মাথায় রাখবেন। যারাই কেনার পরিকল্পনা করতেছেন বা সব কিছু ঠিকঠাক করতেছেন, ইনশাল্লাহ এই বছরের মধ্যে আপনারা গরুগুলা ক্রয় করবেন, তাহলে দামটা রিজনেবলের মধ্যে। বর্তমান যে নির্বাচনটা চলে গেলে দামটা বেড়ে যাবে, হ্যাঁ তখন যারা কিনবে তখন তারা বুঝবে যে আসলে বাজারটা কেমন। আর এখন যখন বাজারটা আছে, এটা দর্শক ভাই কিনলে এটা বুঝতে পারবে যে বাজারটা এখন কেমন। আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ ঠিকানাটা? জি আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান। আর পাবনা এখন আসলে বাংলাদেশে যারা পলিটিক্সের মধ্যে আছে তারা সবাই জানে রাষ্ট্রপতির এলাকা। তো আসলে এখন আর সেরকম পরিচয়, রাষ্ট্রপতি না স্পিকারও। হ্যাঁ স্পিকার। তারপরে এখানে সবচেয়ে স্বনামধন্য যে প্রজেক্টটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র,
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই তো এই হ্যাঁ, আমাদের বাসা থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মাত্র 6 কিলো, একদম মূল প্রজেক্ট। আর যেখানে আবাসিক স্থল আছে, রাশিয়ানরা যেখানে থাকে, এটাকে বলা হয় গ্রিন সিটি। তো আমাদের এখান থেকে গ্রিন সিটির অবস্থান হচ্ছে 2.5 থেকে প্রায় 3 কিলোর মতোই, 3 কিলো ধরা চলে। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।